সেই ছোট্ট মেয়েটা দুদিকে বেনি ঝুলিয়ে পিঠে ব্যাগ নিয়ে স্কুলে যেত। সেই ব্যাগের ভেতর বই খাতার সাথে থাকতো একটা স্টিলের চৌকো টিফিন বক্স। তার মা মাঝে মাঝেই তার পছন্দের টিফিনটা বানিয়ে দিত, চাউমিন। মজা করে আবার মাঝে মাঝে সে মাউচিন বলতো। স্কুলের সহপাঠীদের সাথে সেই টিফিন নিয়ে কতই না কাড়াকাড়ি চলতো। এভাবেই হেসে খেলে কতগুলো বছর কেটে গেছে। স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে সেদিনের সেই ছোট্ট মেয়েটা আজ নিজেই একজন মা। এখন সে নিজেই নিপুণ হাতে গুছিয়ে পরিপাটি করে তার সন্তানের জন্য টিফিন গুছিয়ে দেয়। আর খুব অদ্ভুতভাবেই তার সন্তানেরও প্রিয় টিফিন হলো চাউমিন। এভাবেই একটা প্রজন্মের পর আর একটা প্রজন্ম আসবে, কিন্তু চিরন্তন হয়ে থেকে যাবে আমাদের প্রিয় টিফিন চাউমিন। ওহো না, মাউচিন।